হাই ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আপনাদের আমি পালং শাকের পাকোড়া করে দেখাবো। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক করুন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন, আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। তবে চলুন দেখে নিই এটা কিভাবে করে এবং কি কি উপকরণ লাগে। পালং শাকের ঝাল বড়া বা পাকোড়া করার জন্য এখানে আমি 1 কাপ মতো পালং শাক নিয়েছি। পালং শাকগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়েছে। আর লাগছে একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ। পেঁয়াজটা আমি লম্বা করে কেটে নিয়েছি। আদা কুচি লাগছে 1 চা চামচ। কাঁচা লঙ্কা 4টে, আপনারা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ধনে পাতা কুচি 2 টেবিল চামচ। আর পরিমাণ মতো লবণ। শুকনো গুঁড়ো লঙ্কা লাগছে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ। শুকনো গুঁড়ো লঙ্কার পরিমাণটাও আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ধনে গুঁড়ো লাগছে হাফ চা চামচ। আর গোটা জিরে লাগছে হাফ চা চামচ। বেসন লাগছে, আর লাগছে পরিমাণ মতো জল। এবার পালং শাকের মধ্যে একে একে সব উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। শুকনো গুঁড়ো লঙ্কা, লবণ, জিরে আর ধনে গুঁড়ো, পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, এই উপকরণগুলো সব ভালোভাবে মাখিয়ে নেব। পালং শাকটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু একটু করে বেসন দেব। বেসন দিয়ে আবার ভালোভাবে মাখিয়ে নেব। এবার একটু জল দেব। পালং শাকে ঝাল বড়ার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এই মিশ্রণটা তৈরি করতে বেসন লেগেছে 1 কাপের 3 ভাগের 1 ভাগ, আর জল লেগেছে 2 টেবিল চামচ। আমি এর মধ্যে কিছুটা বাদাম মেশাবো। এটা অবশ্য অপশনাল, আপনারা যদি এটা বাদ দিতে চান তাহলে বাদ দিতে পারেন। এরপর এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ওপর একটা পাত্র বসিয়ে পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার ঝাল বড়াটা ভাজবো। একটা চামচ নিয়ে এই মিশ্রণটা খুব অল্প পরিমাণ নিয়ে ওটা তেলের মধ্যে ছাড়ুন। এবার আমি এই পিঠটাকে 1 মিনিট হতে দেব। 1 মিনিট হয়ে গেছে। এবার এটাকে উল্টিয়ে দেব। এই পিঠটাও আমি 1 মিনিট ভাজবো। এইভাবে আমি বারবার উল্টিয়ে পাল্টিয়ে দেব যতক্ষণ পর্যন্ত না এটা খুব ভালো একটা কালার ধারণ করে। গ্যাসটা সবসময় মিডিয়াম থেকে একটু বেশি রাখবেন, আর খেয়াল রাখবেন যেন এগুলো পুড়ে না যায়। ঝাল বড়াগুলো খুব সুন্দর একটা কালার ধারণ করেছে। এবার এটাকে আমি তুলে নেব। ঝাল বড়াগুলো তুলে আমি একটা টিস্যু পেপার ওপর রেখেছি, তাতে এক্সট্রা তেল টিস্যু পেপার শুষে নেবে। এইভাবে আমি বাকি ঝাল বড়াগুলো ভেজে নেব। এইভাবে আমি বাকি পাকোড়াগুলো ভেজে নিয়েছি। আপনারাও বাড়িতে করে দেখুন। এটা খেতে কিন্তু খুবই মজার, এবং এটা চা বা কফির সাথে খুব ভালো লাগে। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে।